নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেল চপ ফুলুরিতে আপনাদের স্বাগত জানাই। বাড়িতে অনেকেরই মাইক্রোওয়েভ ওভেন আছে, তাই আমি আজ মাইক্রোওয়েভ ওভেনে ভাত করা শেখাবো। এইটা খুবই সহজ রেসিপি, আসুন দেখে নিই ভাতটা কিভাবে বানাবো। আমি এখানে 1 কাপ বাসমতি চাল নিয়েছি, যেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছি। চালটা কিভাবে ধুতে হবে জানার জন্য আপনারা আমার তেহেরির রেসিপি ভিডিওটা দেখতে পারেন। ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেটা অবশ্যই দেখে নেবেন। এবার চালটাকে 30 মিনিট জলে ভিজিয়ে রাখার পর এর জলটা ঝরিয়ে নেব। চালের জলটা ঝরিয়ে নেবার পর চালটাকে একটা মাইক্রোওয়েভ প্রুফ বাটিতে ঢেলে নেব। দেখুন, আমি এই কাপের মাপে 1 কাপ চাল নিয়েছিলাম, তাই এই কাপের মাপে 2 কাপ জল আমি চালে দিয়ে দেব। 1 কাপ 2 কাপ, সঙ্গে 1 ছোট চামচ দেশি ঘিও দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করে নেব। দেশি ঘিটা দিলে ভাতটা খুব ঝরঝরে হয়। এবার এটাকে ঢাকনা দিয়ে মাইক্রোওয়েভ ওভেনে ঢুকিয়ে দেব। এবার মাইক্রোওয়েভ মোডে 100% পাওয়ারে 10 মিনিট চালটাকে ফুটতে দেবো। একটা কথা মনে রাখবেন, সব মাইক্রোওয়েভ ওভেনের পাওয়ার আলাদা আলাদা হয়, তাই আমার এখানে যদি চালটা সেদ্ধ হতে 10 মিনিট লাগে, তো আপনাদের ওভেনের পাওয়ার অনুযায়ী 1-2 মিনিট কম বেশি সময় লাগতে পারে। এখানে আমার মাইক্রোওয়েভ ওভেনটা 850 ওয়াট পাওয়ারে হচ্ছে। এবার আমি এটাকে স্টার্ট করে দিচ্ছি। এবার 10 মিনিট পর মাইক্রোওয়েভটা খুলে দেখে নেব। এবারে ঢাকাটা খুলে দেখে নেব। এই দেখুন, চালটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এইবার এইটাকে ঢাকা দিয়ে 10 মিনিট আরও রেখে দেবো। এবার 10 মিনিট রাখার পর এর ঢাকনাটা খুলে আমি পরিবেশন করে নেব। দেখুন বন্ধুগণ, মাইক্রোওয়েভ ওভেনে তৈরি করা ভাত খাবার জন্যে তৈরি। এটাকে আপনারা মনের মতন তরকারি দিয়ে পরিবেশন করতে পারেন। আমার ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।